আর কয় পিস আছে মাছ? কয় পিস আছে? ওরা চাইবেন মানুষ না ওগর নাকি পিছিয়ে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সন্ধ্যার দিকে আসলাম আপনাদের মাঝে, দেখতেছেন সন্ধ্যায় টুপি আছে মাথায়, কারণ মাগরিবের নামাজ পড়ে আসছি তো একটু আগে, তো টুপি আর খোলা হয়নি। এখানে মাছ দেখলেন, পাঙ্গাস মাছ ভাজতেছে আর কি। আজকে রান্না করবো পাঙ্গাস মাছ, ভাজবো মূলত, ভাজা খামো আর রান্না করবো অন্য মাছ। গত ভিডিওতে দেখছিলেন যে এই মাছ 2 পিস ভাজছে ভাজা খাওয়ার জন্য, সেই মাছগুলো রান্না করবো। ওগুলো আগে ভেজে রাখছে ঘরে। গ্যাস তো আর আসে না, এখানেই রান্না করা লাগে। এত জাল দিলে মাছটা মজা না বুঝে এত জ্বালান, আগুন ধরতেছে, এগুলো কি করার? আগুনের তাপটা ভালো লাগে একটু ঠান্ডার দিন, কিন্তু কালির কারণে বেশি কাছেও যাওয়া যায় না। হয় নাই বাজা? আর কয় পিস আছে বিটকে? 4টেই নেই, খান যাবো ওরি বুনা করি 3 পিস ভাজা খামো। কিন্তু ভুনা পরে আগে ভাজা খাওয়ার কোন বলো? আরে ভিতরে পড়বো তৈরি। মোবাইল দেখেন ভাজা হয়ে গেছে ওই 4 পিস, এখন বাকিগুলো দিব। পাঙ্গাস মাছটা তো কাছেও যাওয়া যায় না, ফুটা আইসে পড়ে। বাইকে খেয়ে দিই, চুলা ধরাইছি। জিনিস সত্যি কথা, সারাটা তো শুকাই গেছে নেওয়া থেকে। ভাড়া তো বারবার কথা, আর ভাড়া দিয়েছি বেতন কয়েক মাস দেড় মাস দেয় না, আর নাহলে নতুন ঢুকছে এই কথা, এইটাই নতুনই ঢুকছে। তরকারিও কাটা নাই, তাহলে কি তরকারি? বেগুন কাটা আছে খালি, বেগুন কি বড় বড় করে কাটছে একটা। আর এইগুলো মাছ যেগুলো রান্না করবো, এই যে এই মাছগুলো এমনিতে মজা আছে। সেদিন ভাত ছিল তো, ভাজা মাছ খাইছি, দেখি ভালোই মজা। এই মাছগুলো আর কি বেগুন দিয়ে রান্না করলে আপনার ইয়ের মতো গ্রান বের হবে, ইলিশ মাছের মতো গ্রান করবো। A few moments later. দেখুন তরকারি বসাই দিছে, কই দেখি লসনি।
খালি বেগুনি আলুটা আছে, টমেটো আছে, কাঁচা টমেটো। এখানে মাছ নিয়ে এসে পড়ছে এখানেই। আর এখানে হলো আপনার পেঁয়াজের পাতা, এগুলো তো পরে দিব। এটা দিয়ে আগুন বেশি বাইরে, ওইটা তো বাইরে দেখছে। দেখতে আর ভাই হইতে থাক তরকারি। তো এখন রান্না শেষ করে ফেলছে, তো এটা ঢেকে রেখে দেয় এখন চুলা। তরকারি পর্যন্তই তো ছিল না করার। থাকা কথা তো এভাবেই, নাহলে তো রাতে কুয়াশা বা পানি পরে এরকম করে ভিজে দেব। থাকতেও পারে। এক ফোঁটাও নাই। ওরে মনে আছে, এই তো এটা নাই তো ওইটা সব শেষ। তো দেখেন এই সিরাপ গুলো আনছিলাম আমার যে কাশির সমস্যার জন্য আনছিলাম, তো এটা শেষ, কিন্তু এখন তো পুরোপুরি কমে না, আবার হয়তো অন্য আরেকটা আনতে হইব। থাইবি এটা বাসকে আছে। তো এটা প্রথম আর কি আনা হয়েছিল, কিন্তু এটাতে কমে নাই তেমন। এই তারপরে আনছি এই থাইবি আনছি, এখানে এটা আছেই, এটাতে কমে নাই, সেই জন্য আবার আরেকটা আনতে হয়েছে, কিন্তু ওইটাতে হালকা কমছে থাইবি দিয়া। তো শেষ অবস্থা। এই গেঞ্জিটা দেখেন পরে নিছি, কারণ এটা একটু মোটা আছে তো রাতে ঠান্ডা কম লাগে। ওইটার ভিতরে দিয়ে ভালো করে মুখ খাটা পরিষ্কার করে থাকা যায় নাই, মুখ খার ভিতরে ওষুধ লেগে রয়েছে চামচ ছোট গুলো। আমার মশারিটা টানিয়ে দিতেছে আগে আগে, মশারি ভিতরে খাওয়াই ভালো। আমার একটা মুসুরি কেনার দরকার। মশুরি আমারটাও ছিঁড়ে গেছে। কয় বছর চাদর আলা আহে দেই না তো, এমনি ডাহে আয় আইলে কে বাসা থাক, খেয়াল করিস, খেয়াল করে ডাক দিবি। আগে আগে আর কি, যখন মশা বেশি লাগে যেদিন, তো সেদিন আগে আগে মশারিটা নিয়ে ভিতরে শুয়ে থাকি। ঘুমাইতে তো দেরি হয়, কিন্তু মশার ভিতরে থাকাই ভালো, তাহলে মশার কামড়ে তো ডেঙ্গু হয়। এখনো তো ডেঙ্গু হইতেছে কত মানুষের। আমার মনে হয় কামড়ায় ডেঙ্গু বানাইছে ঠান্ডা। এটার ভিতরে দেখেন পানি রেখে দিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকে না এই ফ্লাক্সে, 3-4 ঘন্টা থাকে, আর পরে পানি ঠান্ডা হয়ে যায়। এটার ভিতরে রাখা তুমি দিনে খাইতে, সন্ধ্যার বেলা রাখলে 10টা তৈরি থাকবো। আজকে ভিডিওটা দেখলেন, টুকটাক যা পারলাম শেয়ার করলাম। কেমন লাগলো তো কমেন্টে জানিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।